শিবানী রামাকে ভালোবাসে প্রাণের চেয়েও বেশি। সেই ভালোবাসা কখনো কথায় প্রকাশ পায়নি, ছিল শুধু চাহনিতে, মৃদু হাসিতে, লুকানো দীর্ঘশ্বাসে। শিবানীর কাছে রামাই ছিল তার স্বপ্নের শেষ ঠিকানা, তার জীবনের মানে। গ্রামের ধুলোবালি মাখা প্রতিটি রাস্তায়, মাঠের প্রতিটি ধান খেতে, নদীর পাড়ে শিবানী তার কল্পনায় রামাকে খুঁজে। কিন্তু রামা কিছুই টের পায়নি। তার চোখে শিবানী ছিল শুধুই গ্রামের এক সাধারণ মেয়ে। রামার মন ছিল অন্যদিকে, পাশের গ্রামের কাজলির দিকে। কাজলি ছিল রূপসী, স্মার্ট, একটু আধুনিক ধাঁচের। রামা মনে মনে ভাবত, এমনি মেয়েকে স্ত্রী হিসেবে পেলে তার জীবনে সুখের শেষ থাকবে না। শিবানী জানত রামার ভালোবাসা অন্য কারোর জন্য, তবুও তার আশা ফুরায়নি। প্রতিদিন স্বপ্ন দেখত একদিন হয়তো রামা তাকেও দেখে ফেলবে, বুঝবে তার নিঃশব্দ ভালোবাসা। কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল একদিন। খবর এলো রামা কাজলিকে বিয়ে করছে। চারপাশে আনন্দ, সাজ সাজ রব। শিবানীর বুকের মধ্যে যেন ঝড় বয়ে গেল। সারা রাত বিছানায় চুপচাপ শুয়ে রইল। চোখের জল শুকিয়ে গেল, কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। বিয়ের দিন শিবানী দূর থেকে দাঁড়িয়ে দেখল রামা কাজলির গলায় মালা পরাচ্ছে। চারপাশের উল্লাস, হাসি, কান্না, ঢাকের বাদ্যি শিবানীর কানে শূন্য মনে হলো সে এই পৃথিবীতে থেকেও নেই। বিয়ে শেষে সবাই আনন্দে মেতে উঠল। নতুন দম্পতিকে আশীর্বাদ করতে ভিড় করল। শিবানী ধীরে ধীরে মণ্ডপের বাইরে চলে এলো, চুপচাপ, নিঃশব্দে। কেউ তাকে ডাকল না, কেউ তার শূন্য মুখের ব্যথা পড়তে পারল না। সেই রাতে শিবানী নিজের কাছে প্রতিজ্ঞা করল, কখনো আর কারোর জন্য কাঁদবে না, কখনো আর ভালোবাসাকে লুকিয়ে রাখবে না। জীবনটাকে যেভাবে কষ্ট দিয়েছে সে সেভাবে নিজেকে শক্ত করবে। আর রামা হয়তো কোনোদিন বুঝবে শিবানীর নিঃশব্দ ভালোবাসার কথা। হয়তো কোনোদিন মনে পড়বে তার জীবনের কোনো এক কোণে একজন মেয়ে ছিল যে তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। কিন্তু সেই বুঝতে বুঝতে হয়তো অনেক দেরি হয়ে যাবে। জীবন এভাবেই চলে, কেউ ভালোবাসা পায়, কেউ ভালোবাসা হারায়। কারো ভালোবাসা প্রকাশিত হয়, কারো ভালোবাসা থেকে যায় চিরকাল অনন্তের আড়ালে। শিবানীর ভালোবাসা সেই চিরন্তন ভালোবাসা হয়ে রইল, নিঃশব্দ, নিঃস্বার্থ, অথচ অমর।